খুব সুন্দর একটা ভিউ দিচ্ছিল। তো এখানে ইনস্টাগ্রামের জন্য কিছু ছবি তোলা হলো আমাদের। যদি Zx10rটা পেয়েছি, 1000r পেয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। অ্যান্ড আজ হচ্ছে সানডে। তো আজ প্রথমবার লাইফে সানডে রাইড করতে যাচ্ছি আমি এবং মোর্তাজ। তো অলরেডি ও ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমি তো ভাবলাম যে একটা শার্ট নেবো। এ ভাই, একটা শার্ট লাগবে, শার্ট। তোর ওই শার্টটা দেন আমাকে, তোর ওই শার্টটা দেন আমাকে, জিন্সেরটা। পরে আছে যে ধর হেলমেটটা ধর। আমি যখন এই কাজ জামাটা খুলে দিই সন্ধ্যা এখন খোলা আছে, খোলা আছে। সো যেটা বলছিলাম যে আজ ফার্স্ট আমাদের লাইফের সানডে রাইড হতে চলেছে এটা। তো এবং আরেকটা সারপ্রাইজ রয়েছে এখানে। সারপ্রাইজটা হচ্ছে যে মোর্তাজও ব্লগ শুরু করছে। তো ওর আজকে ফার্স্ট ব্লগ। তো দেখি, চলো ওকে একটু হেল্প করি ব্লগ করতে। এবং রাইডটা হবে টুয়ার্ডস কলকাতা। তো দেখা যাক। এবং এখন বাজে সকালে 5:30 এবং আমরা অলরেডি একটু লেট হয়ে গেছি, লিটল বিট। চলো, এবং মোর্তাজতে বাড়ি যাচ্ছে, একটা শার্ট নিতে হবে বিকজ রাস্তায় ঠান্ডা লাগবে। দেখা যাক। A few moments later. আমাদের রাইড হয়ে গেছে শুরু। এই যে আমাদের রাইডার, এখন উঠতে হবে আমাদের ট্রেন। তো চলো যাওয়া যাক। সকাল সকাল ওয়েদারটা আছে, খুব সুন্দর রয়েছে। প্রথম সূর্য উদয় হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, তা সেরা লাগছে। যা দেখা যাচ্ছে না, বেশ ওইদিকে গেলে আর দেখাচ্ছি। দেখো সূর্যটাকে, দেখো একদম পুরো ইয়ালো ইয়ালো, অরেঞ্জ অরেঞ্জ হয়ে রয়েছে। অসম লাগছে, অসম। যেহেতু এখন আমাদের এখানে সূর্যটা উদয় হচ্ছে এবং খুব সুন্দর একটা ভিউ দিচ্ছিল। তো এখানে ইনস্টাগ্রামের জন্য কিছু ছবি তোলা হলো আমাদের। যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও, আমার স্ক্রিনে আইডি শো করছে এখানে, তোমরা গিয়ে ফলো করো। এবং অবভিয়াসলি এর আইডিটাও আমি দিয়ে দেবো, ওকে গিয়েও ফলো করে নেবে। এই যে আমাদের এখন বড় রাইডার্সে, ঠিক আছে। তো অ্যান্ড এইদিকে দেখো মেল লাইন এবং কড লাইনের দুটো ক্রসিং এরিয়া এখান দিয়ে, ঠিক আছে। চলো যাওয়া যাক, অলরেডি লেট হয়ে গেছে। হেলমেট টেলমেট পরি, দেন আবার দেখা হচ্ছে তোমাদেরকে। A few moments later. সো এখন 3টা হয়েছে, আমাদের গাড়ির টায়ারে হাওয়া কমে গেছে। তো হাওয়াটাকে ভরতে হবে, আছে কি না, নেই। এই যেখানে একটা ছোটো বড়ো গ্যারেজ রয়েছে, চলো হাওয়াটা দেওয়া যাক। দুর্ভাগ্যবশত কেউ নেই, চলো
আগে কোনো পেট্রোল পাম্প ছিল তো, পেট্রোল পাম্প ভরে নিতে পারতিস তো। सुबह सुबह है। একটা শট নেওয়ার জন্য কী কী করতে হয় দেখো, কোথায় ফোনটাকে রেখেছিলাম, তারপরে একটা শট নিলাম। যদি শটটা ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। চলো ওর জন্য একটা রিল বানাতে হবে এখন আপাতত, চলো যাওয়া যাক। A few moments later. কি আছে? আছে টেনার আছে, Zx10r আছে। ট্রাম্প আছে। সো আজকের আমাদের ডেস্টিনি ছিল আজাদ হিন্দ ধাবা। তো আমরা সেখানে পৌঁছে গেছি এবং এখানে আসার একটা রিজন ছিল যে সুপার বাইকস, যেহেতু সুপার বাইকস আমার খুবই পছন্দ। তো আজকে সেরকম কিছু সুপার বাইকস পেলাম না, মনটা একটু খারাপ হয়ে গেল। তো আছে Zx10r আছে অ্যান্ড ট্রাম্পের একটা রয়েছে, এখানে একটা গ্রুপ দাঁড়িয়ে রয়েছে দেখো। অ্যান্ড এই যে ধাবাটা আমাদের পেছনে, এর আগেও একবার এসেছিলাম ঈদে, 2021-এর ঈদের দিন এসেছিলাম রাতে এখানে, আমি মোর্তাজা হিরো এরা সবাই মিলে এসেছিলাম। তো আজকের এখন প্ল্যানটা চলো আপাতত কিছু খাওয়া যাক, চাটা খাই, দেন কিছু সুপার বাইকস আছে, চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর যতটা পারি। চলো। তো এখন আমরা জাস্ট রেস্টুরেন্টে বসে আছি, অ্যাকচুয়ালি এটা ঢাবা। তো ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট দুটো মিলিয়েই করা রয়েছে। তো দুটো চা অর্ডার দিয়েছি, আসুক। চা খেতে খেতে ভাবছি কী খাওয়া যায়, ব্রেকফাস্টে কী করা যায়। A few moments later. এখনই দুটো ট্রাভেলার্স এবং ব্লগার্সের সঙ্গে দেখা হলো, এক হচ্ছে বংস প্যাকার্স আর একটা হচ্ছে মোটোজি ব্লগ। ঠিক আছে, দুজনের সঙ্গে বেশ ভালো অনেকক্ষণ ধরে আমরা গল্প সল্প করলাম অ্যান্ড ভালো লাগলো। এইভাবেই নতুন নতুন বন্ধুত্ব গড়ে ওঠে। ঠিক আছে, এবং ওনারাও খুব ভালো বিহেভ করলো, ভালোভাবে মিশলো। অ্যান্ড ইনস্টাগ্রামে ফলো করলাম, তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করলাম। অ্যান্ড চলো দেখি আর একটু বসি এখানে, এখন আপাতত 9টা বেজে গেছে। তারপরে খানিকক্ষণ পর বেরোচ্ছি এবং যেটা এক্সপেক্ট করেছিলাম যে সুপার বাইকসের সেরকম কিছু তো পেলাম না, বাট Zx10rটা পেয়েছি, 1000r পেয়েছি। অ্যান্ড সুজুকির যেই 1000r আছে ওটাও বেশ দেখলাম। ট্রাম্পের একটা রয়েছে, ওটা তোমরা সিনেম্যাটিক শর্টসগুলো দেখে নেবে। ঠিক আছে, তো চলো একটু বসি। অ্যান্ড হ্যাঁ, 10r-এর নতুন মডেলটাও দেখলাম। একটা আশা ছিল, যেটা ছিল ড্রিম বাইক আমার, হায়াবুসা, সেটা তো আজকে পেলাম না। नेक्स्ट टाइम যদি আসি তাহলে দেখা যাবে। मोबाइल पे फोटो गूगल पे जाकर सर्च कर लेना, हायाबुसा देख लेना। आज तो देख नहीं पाए। तो क्या हुआ, गूगल में तो बहुत देखे, यूट्यूब में तो बहुत देखे, ओरिजिनल आँखों से तो नहीं देखे ना।
A few moments later. তো রাস্তায় চলতে চলতে গরম প্রচুর পড়েছে, বুঝতেই পারছো, মার্চ মাস। অ্যান্ড ডিহাইড্রেট হয়ে গেছিলো শরীরটা। তো একটা এখানে নারকেল দেখলাম, তো ডাবের জল খেতে দাঁড়িয়েছি। এই যে চলো একটু এনজয় করি। A few moments later. সো আমাদের সানডে শর্ট রাইড তো কমপ্লিট হয়ে গেল। এখন বাজে, ঘড়িতে দেখতে পাচ্ছ 10:15। এই জাস্ট ঢুকলাম সবে সবে। তো হোপফুলি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। তো আজকের মতো এই